আরে আরে এটা ছিল মারছে না দেখো হ্যাঁ তোমারটা ওদিক দিয়ে গেছে এবার শেষ একবার আমাকে এক করো আমাকে পাঠাও কেউ মারছে না লিটারালি আমরা এরকম তাড়া করে যাচ্ছি বলটা হ্যাঁ আরে আরে ইউএ খেলতে সবাই মারে কি অফলাইন হইবে না ফেলে দাও ওই পাঠাও আমাকে দেখাচ্ছে ব্রডকাস্ট হয়ে নেই সোজা করে চলে যাচ্ছে আরে আমি এই তো এই এসছে না না তাও ছুটবো তাও ছুটবো গাবো না তো মারতে পারবে না একসাথে সো কে যাবে আমার রম দেখো এই ওদিকে যাও না শুনে কভারে নিয়ে যাও ওই তো দূর থেকে দেখছি ওই তো দেখেছি ওই তো দেখতেছে ওইদিকে যাবো হ্যাঁ ওইদিকে যাও রম দেখো জোরে চলো আরে আমাকে কে মারলো আমি সারা দেখে মারবো সবাইকে মারবো ওই প্যান্টটা 80 ড্যামেজ দেবে না মারটা হাফ হেড আবার একটা ড্রপ দেখে পড়ে আছে নাকি কিছু দেখাচ্ছে না গা জর্কো হেলমেট ভেস্ট পরে নে কম অন্ধ বলে ফাট যাচ্ছি তাহলে আরেকটা যাও ডান দিকে আরেকটা যাও হ্যাঁ ও দাঁড়াতে পারবে না না দাঁড়ালে মার খাবে ওরে ও তার আগে নিয়ে নেবে আরেকবার পাঠিয়েছি দেখতে ওম আছে ওমটা তো দেখতে পাচ্ছ না তুমি নাকি প্লে দেখাচ্ছি এটা তোমার ফল্ট তুলে নিছো সবাই দাঁড়া এই লোক হয়েছে বাবা অফ আরে যা সেটা মারতে দিল না এক্সুইট মারো তোমার সামনে রিভাইভ করছে ওই তো আরেকজন উপরে প্রোন ওই তো নক আরেকজন উপরে প্রোন তোমার উপরে হ্যাঁ তোমার সামনে তোমার আমার সেকেন্ড নক ওকে রিভাইভ করো ওকে আমার সেকেন্ড নক রিভাইভ আসছে করো তো যত জোরে পাচ্ছি আরে আমি তোমার দিকে গেছি আর একজন বেঁচে আছে একজন মেরে দিয়েছি তাকে আমাকে রিভাইভ করে ছুটতে হবে আমাকে কি দেবো ছোট আমার ফার্স্ট এড লাগবে আমার কাছে একটা ফার্স্ট এড ওমা গড নাকি এনিমির কাছে ওম আমার ফার্স্ট এড লাগবে ফার্স্ট এড তোলো একশো দুটো ফার্স্ট আমার কাছে আমার কাছে একটা এই মানে মারবো তাও ফার্স্ট এড নেই এই লোক দেখতে পাচ্ছি 210 একটা দিয়েছি লোক দেখতে পেয়েছি ভানটা নাও ভালো সার্কেল আছে জিতে গেছি নাকি এগুলো কি গেল ভাই এটা যা তা খেলা হলো ভিডিও করেছিস তো ভাই কেউ এটা ভাই এটা দিলে আমরা ইয়ে পেয়ে যাবো ভাই এটা